ବନ୍ଧୁଗଣ, ଦୁର୍ଗା ହୋମିଓ ଚ୍ୟାନେଲ ତରଫରୁ ମୁଁ ହିମାଂଶୁ କୁମାର ହୋତା ଆପଣଙ୍କୁ ସ୍ୱାଗତ ଜଣାଉଛି, ଆପଣମାନଙ୍କୁ ଶୁଭେଚ୍ଛା ଜଣାଉଛି। ବନ୍ଧୁଗଣ, ଆଜି ମୋର ଭିଡ଼ିଓର ଟପିକ୍ ହେଉଛି ଅଂଶୁଘାତ ବା ସନ୍ଷ୍ଟ୍ରୋକ୍। ଏପ୍ରିଲ ମାସର ଖରା ଦିନକୁ ଦିନ ବୃଦ୍ଧି ପାଇବାରେ ଲାଗିଛି। ବନ୍ଧୁଗଣ, ଆମର ବାୟୁମଣ୍ଡଳର ତାପମାତ୍ରା ବୃଦ୍ଧି ପାଇବା ସଙ୍ଗେ ସଙ୍ଗେ ଆମର ଦେହ ତାପମାତ୍ରା ବୃଦ୍ଧି ପାଇ ଚାଲିଛି। ଆମର ଦେହ ତାପମାତ୍ରା ପ୍ରାୟ ସାଧାରଣତଃ 36.1°C ରୁ 37.2°C ପର୍ଯ୍ୟନ୍ତ ରହିଥାଏ, ଏବଂ ଯେତେବେଳେ ଆମର ବାୟୁମଣ୍ଡଳ ତାପମାତ୍ରା 40°C ରୁ ଅଧିକା ସବୁବେଳେ ଏପ୍ରିଲ ମେ ମାସରେ ରହିଥାଏ, ଗ୍ରୀଷ୍ମ ଋତୁରେ ବଢ଼ି ବଢ଼ି ଚାଲିଥାଏ, ସେତେବେଳେ ଅଂଶୁଘାତ ଦ୍ୱାରା ଅନେକ ଲୋକ ମୃତ୍ୟୁମୁଖରେ ପଡ଼ିବାର ଅନେକ ଦୃଷ୍ଟାନ୍ତ ରହିଛି। ବନ୍ଧୁଗଣ, ଆମର ଯେଉଁ ତାପମାତ୍ରା କଣ୍ଟ୍ରୋଲ କରିବାର ଗ୍ରନ୍ଥିଟି ଆମର ହାଇପୋଥାଲାମସ୍ ବୋଲି ଆମର ମସ୍ତିଷ୍କରେ ରହିଛି, ତାହା ଆମକୁ ତାପମାତ୍ରା ବାୟୁମଣ୍ଡଳ ଏବଂ ଆମ ଶରୀର ମଧ୍ୟରେ ମେଣ୍ଟେନ କରିଥାଏ। ଏହା ବାରମ୍ବାର ଆମକୁ ଶ୍ୱେଦ ନିର୍ଗତ କରିଥାଏ, ଏହାଫଳରେ ଆମର ତାପମାତ୍ରା ମେଣ୍ଟେନ ହୋଇଥାଏ। କିନ୍ତୁ 40°C ରୁ ଅଧିକା ବୃଦ୍ଧି ହେବା ପରେ, ଅଧିକା ଅତ୍ୟଧିକ ଯେତେବେଳେ ବଢ଼ିଯାଏ, ଆମେ ଅଂଶୁଘାତର ଶିକାର ହୋଇଥାଉ। ବନ୍ଧୁଗଣ, ଏହି ଅଂଶୁଘାତର ଲକ୍ଷଣ ଗୁଡ଼ିକ କ'ଣ କ'ଣ ଆସନ୍ତୁ ଜାଣିବା। ଆମେ ଯେତେବେଳେ ଖରାରେ ବାହାରୁଛୁ ଏବଂ ଖରାରେ କିଛି କାମ କରୁଛୁ, ଆମର ଦେହ ତାପମାତ୍ରା ବଢ଼ି ଚାଲିଥାଏ, ଏବଂ ଏହି ବଢ଼ିବା ଦ୍ୱାରା ଆମର ନିୟନ୍ତ୍ରଣ ବାହାରକୁ ତାପ ଚାଲିଯାଇଥାଏ, ଫଳରେ ଆମକୁ ଦୁର୍ବଳ ଅନୁଭୂତ ହୋଇଥାଏ ଏବଂ ଆମକୁ ଦେହର ତାପମାତ୍ରା ବଢ଼ିଯାଏ, ଜ୍ୱର ଭଳିଆ ଲାଗେ, ଏବଂ ଦେହର ତାପମାତ୍ରା ମାନେ ଆମର 40°C ରୁ ଅଧିକ ବଢ଼ିଯାଇଥାଏ, ଏବଂ ଆମକୁ ଥକା ଲାଗେ, ଏବଂ ଆମ ଦେହରେ ଜ୍ୱଳନ ଅନୁଭୂତ ହୋଇଥାଏ, ଏବଂ ଆମ ପାକସ୍ଥଳୀରେ ବା ପେଟରେ ଆମ ଗୋଟିଏ ଶୂନ୍ୟତା ଅନୁଭବ ଲାଗେ, ଗୋଟିଏ ଅଜବ ଧରଣର ଅନୁଭବ ଆସିଥାଏ, ଏବଂ ଆମକୁ ପ୍ରବଳ ଶୋଷ ହୋଇଥାଏ। ଏହି ଶୋଷ ହେବା ଦ୍ୱାରା ଆମେ ଯଦି ପାଣି ନ ପିଇବା ଆଉ କିଛି ସମୟ ଯାଉ, ସେଠି ତ ପାଣି ଅଛି, ସେଠି ପହଞ୍ଚିଯିବି ଘରକୁ କିଛି ସମୟ ପରେ, ଆଉ ଅଳ୍ପ ବାଟ ଏମିତି ଯଦି ଚିନ୍ତା କରିବା ବା କୌଣସି କାର୍ଯ୍ୟ କରିବା ବେଳେ ଆଉ କିଛି କାର୍ଯ୍ୟ ସରିଯାଉ ତାପରେ ପାଣି ପିଇବି, ଏମିତି ଯଦି ଚିନ୍ତା କରିବା ତାହେଲେ ଆମେ ବିପଦରେ ପଡ଼ିବାର ବହୁତ ଯଥେଷ୍ଟ ସମ୍ଭାବନା ଅଛି। କାରଣ ଆମକୁ ଯେତେବେଳେ ଶୋଷ ହେଉଛି, ଆମକୁ ଯଦି ସେହି ଜଳୀୟ ଅଂଶକୁ ଆମେ ଯେତେବେଳେ ଶ୍ୱେଦ ନିର୍ଗତ ହେଉଛି ଏବଂ ଜଳୀୟ ଅଂଶ ଆମ ଦେହରେ ନିଶେଷ ହୋଇଯାଉଛି, ଆମେ ତାକୁ ଯଦି ସେହି ପରିମାଣର ଜଳ ଆମକୁ ଶରୀରରେ ନ ଦେବା, ଆମେ ପାଣି ନ ପିଇବା, ତାହେଲେ ଆମକୁ ଅସୁବିଧା ଭୋଗ କରିବାକୁ ପଡ଼ିବ ଏବଂ ଅଂଶୁଘାତର ଶିକାର ହେବାକୁ ପଡ଼ିବ। ବନ୍ଧୁଗଣ, ଆମକୁ ସେତେବେଳେ ବାନ୍ତି ବାନ୍ତି ଭାବ ଆସିପାରେ, ଏବଂ ଆମକୁ ଆମର ମୁଣ୍ଡ ବ୍ୟଥା ହୋଇପାରେ, ମୁଣ୍ଡ ଚକର ମାରିପାରେ, ମୁଣ୍ଡ ବୁଲେଇକରି ଆମେ ପଡ଼ିଯାଇପାରୁ ତଳେ, ଏବଂ ମୂର୍ଚ୍ଛା ହୋଇଯାଇପାରୁ, ଏବଂ ଶେଷକୁ ଆମେ ଯଦି ଚିକିତ୍ସା ଠିକ୍ ଭାବେ ନ କରିବା ଆମର କିଡ଼ନୀ ଫେଲିଓର ହୋଇ ଆମେ ମୃତ୍ୟୁମୁଖରେ ମଧ୍ୟ ପଡ଼ିପାରୁ। ବନ୍ଧୁଗଣ, ଆମେ କେଉଁ ସତର୍କତା ଅବଲମ୍ବନ କରିବା ଆସନ୍ତୁ ଜାଣିବା। ଆମେ ପ୍ରଥମରେ ତ ଖରାରେ ଆମେ ବାହାରିବା କଥା ନୁହେଁ, ଦିନ ଦ୍ୱିପହର ବେଳା ଆମେ ଘରେ ରହିବା କଥା, ଛାଇରେ ରହିବା କଥା, ଏବଂ ଯେତେବେଳେ ଅତି ଆବଶ୍ୟକ ପଡ଼ୁଛି ତାହେଲେ ଆମେ ଯଦି ବାହାରୁଛୁ ଆମେ ମୁଣ୍ଡରେ ଟୋପି ଲଗାଇବା କଥା, ଏବଂ ଦେହରେ ଆମେ ଧଳା ବସ୍ତ୍ର ଆବୃତ କରି ସମଗ୍ର ଶରୀରକୁ ଆମେ ଧଳା ବସ୍ତ୍ର ଦ୍ୱାରା ଆବୃତ କରି ବାହାରିବା କଥା। କାରଣ ଧଳା ବସ୍ତ୍ର ଆମର ହିଟ୍ ପ୍ରୁଭେଣ୍ଟ କ୍ଲଥେସ୍, ଏହାକୁ ଆମେ କଳା ବସ୍ତ୍ର ମୋଟ ପିନ୍ଧିବା କଥା ନୁହେଁ, କାହିଁକି ଏହା ତାପକୁ ଏହା ଆକର୍ଷିତ କରିଥାଏ ଏବଂ ଧଳା ଅଂଶ ଆକର୍ଷିତ କରେ ନାହିଁ, ଏବଂ ଆମକୁ ଖରାରୁ ତାପରୁ ରକ୍ଷା କରିଥାଏ। ବନ୍ଧୁଗଣ, ମୁଣ୍ଡରେ ଆମର ଯଦି ଛତା ଲଗାଇ ପାରିବା, ଛତା ଧରି ଆମେ ଯଦି ଖରାରେ ଯିବା ତାହେଲେ ଆହୁରି ଭଲ କଥା। ଆମେ ଏହା ମୁଣ୍ଡକୁ ରକ୍ଷା କରିବା, ଟୋପି ଅପେକ୍ଷା ମୁଣ୍ଡକୁ ରକ୍ଷା କରିବା ବ୍ୟତୀତ ଆମେ ଶରୀରର ଅନ୍ୟ ଅଂଶକୁ ମଧ୍ୟ କିଛି ପରିମାଣରେ ଛାଇ ପ୍ରଦାନ କରିଥାଉ ଛତା ଦ୍ୱାରା। ବନ୍ଧୁଗଣ, ପାଦରେ ମହମ ଜୋତା ମଧ୍ୟ ନିହାତି ଆବଶ୍ୟକ। ଆମେ ଜୋତା ତ ସବୁବେଳେ ପିନ୍ଧିଥାଉ, କିନ୍ତୁ ଆମ ପାଦକୁ ଆବୃତ କରିବା ଭଳିଆ
যদি জোতা হয়ে তাহলে আহরি ভাল কথা, এবং সাঙ্গরে আমি প্রচুর পানি আমি পানি বোতল ধরিবা কথা, এবং আমি যেতবে শোষ হচ্ছি আমি পানি পিবা নিহতি আবশ্যক। আমি যেতবে পানি পিউছু আমি নর্মাল ওয়াটার পিবা কথা, অতি থা পানি পিলে ফ্রিজর পানি পিলে আমি হয়ত থা অনুভূত হয়ে যাব, এবং শরৎ গরম হয়ে করি আমি পুনি অসুবিধা শরীর অসুবিধা সৃষ্টি হয়ে পড়ে। বন্ধুগণ, আমি যেতবে বাহারক বাহুছু মনে রাখা উচিত যে আমার পেট খালি থাকার কথা নুহে, আমি দই পখাড় কিংবা যেকোনো তরল পদার্থ বা খাদ্য পদার্থ খাই করি আমি বাহারে আমার পেটকু মানে থা হলে খরা আমি কাটবার কম বাধা দেব। বন্ধুগণ, আমি এইটি মনে রাখা উচিত যে আমি কোনসি যদি আমি এডিক্টেড কোনসি আলকোহল দ্বারা, এবং আলকোহল পিবা কথা নুহে খরাকু বাহারা বেলে আলকোহল দ্বারা আমার শরীর তাপ বহু পরিমাণে বৃদ্ধি ঘটি থাকে, এবং এপরি ঔষধ আমি যা আমি নিত্য প্রত্যয় খাওছু আমার বিভিন্ন রোগ পাই যা কি শরীরে আমার তাপ সৃষ্টি করে থাকে, সেই ঔষধ গুলি মধ্যে আমি খাই খরাকু বাহারিবা কথা নুহে। বন্ধুগণ, আমি যেতবে যাওছু রাস্তার বা কোনসি কাজ করছু আমি যদি কিছু থকা লাগিলা বা অংশুঘাতর মুখ্যবা লক্ষণ গুড়ি অনুভূত হেলা অনুভূত হচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে নিকটস্থ কোনসি ছাই জায়গাকে যাই সেটার কিছু বিশ্রাম নেওয়া কথা, এবং টিকি ভাল লাগবা পরে টিকি আরাম লাগবা পরে আমার কার্যরে পুনি বাহারিবা আবশ্যক। বন্ধুগণ, আমি তাহলে দেখিবা যে আমার হোমিওপ্যাথিরে কোন প্রিভেন্টিভ ঔষধ আছে এবং কিউরেটিভ ঔষধ কোন আছে। বন্ধুগণ, যে ঔষধ আমরা প্রিভেন্টিভ হিসাবে ব্যবহার করছু সেই ঔষধকে যদি অংশুঘাত হচ্ছে আমি তাহলে ব্যবহার করলে তাহা কিউরেটিভ হিসাবে মধ্যে কাম দিয়ে। বন্ধুগণ, সর্বপ্রথমে মু জেলসেমিয়ম কথা কহবি, জেলসেমিয়ম 200 পাওয়ার ঔষধকে আমি 2 বুন্দা জীবরে লগাই আমি যদি খরারে বাহারিবা তাহলে আমি অংশুঘাত রক্ষা করিব, এবং যদি কোনসি প্রকারে আমি যদি অংশুঘাত ধরিদেলা তাহলে আমি তাকে প্রতি 15 মিনিটে থরে থরে সে ঔষধকে 7-8 থর খাইলা পরে আমি অংশুঘাত বঞ্চাই পারিব। বন্ধুগণ, আমার পাখে যদি জেলসেমিয়াম 200 না এবং গ্লোনাইন 30 অছি তাহলে গ্লোনাইন 30 কু মধ্যে আমি জিভরে 2 বুন্দা পকাই আমি যদি যা এবং সকালে সঞ্জে আউ 2 থর খাইদেবা এবং আমি অংশুঘাত হওয়ার ভয় থিলে মধ্যে তাহা দূরীভূত হয়ে যাব। আমি ডাক্তারখানা পৌঁছিবা পৌঁছাইবা রোগীকে যদি অংশুঘাত আক্রমণ হয়ে যাইছি কাহিকি সেটি আমার এমার্জেন্সি ওয়ার্ডে স্বতন্ত্র ব্যবস্থা থাকে, এবং আমার ডাক্তারখানার শীততাপ নিয়ন্ত্রিত কোঠরি থাকে, ডাক্তার মানে অংশুঘাতর অংশুঘাত সেলরে মানে নিযুক্ত থাকে 24 ঘন্টা, সেপাই আমি ডাক্তারখানা নেলে রোগীকে মৃত্যুমুখর বঞ্চাই পারিবা। বন্ধুগণ, তথাপি আমার পাখে যেতবে আমি ডাক্তারখানা পৌঁছিবা পর্যন্ত রোগীর অবস্থা যদি প্রবল মুন্ড ব্যথা হচ্ছে তাহলে আমি তাকে বেলাডোনা দেবা, বেলাডোনা দেখিবা রোগীর মুহ যদি লাল দিশি যাচ্ছি তার আখিগুড়ি লাল লাল পড়ে যাইছি এবং সে কনজেসন ফিল করছি তাহলে বেলাডোনা বহুত ভাল কাম দিয়ে। বন্ধুগণ, নাট্রম মুড খরা পাই গোটে ঔষধ উৎকৃষ্ট ঔষধ, এবং রোগীর মুন্ড প্রবল ব্যথা হয়ে থাকে সামান্য খরাকু বাহারি পারে না, রোগী অতীব জীর্ণ শীর্ণ অবস্থা তার দেহ হয়ে থাকে এবং চিন্তা তার বৃদ্ধি পাই যাই থাকে, তাহলে নাট্রম মুড বহুত বঢ়িয়া কাম দিয়ে থাকে। বন্ধুগণ, রোগী যদি বান্তি বান্তি অনুভব করুব এবং বান্তি হতুব তাহলে ইপিকা 15 মিনিটে আমি যদি দৌ তাহলে সেই বান্তি মধ্যে দূর হয়ে যাব। বন্ধুগণ, যদি রোগীকে তরল ঝাড়া হয়ে থাকে তাহলে আমি পোডোফাইলম 15 মিনিট থরে দিয়ে আমি রোগীকে ডাক্তারখানা পৌঁছাইবা পড়ব, এবং সেইটি তাকে আমি সম্পূর্ণরূপে ডাক্তার মানক গ্রহণে ছাড়ি দিয়ে আমি নির্ভর প্রতিশ্রুত হওয়া আবশ্যক। বন্ধুগণ, এই অংশুঘাত বিষয়ে আপনার মো ভিডিওটি কেমতি লাগিলা, আপন মানে ভাল লাগিলা যদি আপন লাইক বটন কু টচ করিবে, এবং আপন মানে নয়া করে যদি মোর
ভিডিও দেখুথান্তি তাহলে দুর্গা হোমিও চ্যানেল কু সাবস্ক্রাইব করন্তু মো পরবর্তী ভিডিও গুলিক বহুত শিক্ষণীয় এবং আপন মানকু নিহাতি ভল কাম দেব এবং আপন মানে এথিরে নিহাতি উপকৃত হবে সেতি পাই আপন মানে সাবস্ক্রাইব করন্তু এবং আপন মানে নিজ বন্ধু পরিজন জ্ঞাতি কুটুম্ব মানকু ইয়াকু শেয়ার করন্তু বন্ধুগণ আজি পাই এতিকে রহুছি জয় হোমিওপ্যাথি জয় জগন্নাথ।